বাবা আফনান। আজ আমরা দেখব 3 দিয়ে কিভাবে পাখি আঁকা যায়। 3 দিয়ে কেমন হবে ব্যাপারটা? 3 দিয়ে পাখি আঁকা যায়। হ্যাঁ, কিভাবে করে? কেমন হবে? সুন্দর। মাম্মা অনেক সুন্দর হবে, কিন্তু আমি তো 3 দিয়ে না, আমি তো কোনোভাবে পাখি আঁকতে পারি না। 3 দিয়ে কিভাবে আঁকবো? আজকে দেখবো আমরা যারা 3 লিখতে পারো তারা পাখিও আঁকতে পারবে। কিভাবে আঁকতে পারবে আমি দেখিয়ে দিচ্ছি, চলো। আমি 3 আঁকতে পারি, কিন্তু আমি কি পাখি আঁকতে পারবো? অবশ্যই পারবে। অবশ্যই পারবে।
কমেন্টটা বলো। ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। তোমরাও ট্রাই করো বাসায়, খুব সহজ আঁকা।